আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু সুলতানা স্টুডিও। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ প্লেটারের রেসিপি শেয়ার করব। একটা ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন 3টে রেসিপি। এই প্লেটারের প্রথমে রয়েছে এগ ফ্রাইড রাইস, রয়েছে হানি গার্লিক চিকেন, আর রয়েছে সটেড ভেজিটেবল। আশা করছি আমার এই রেসিপিগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। হানি গার্লিক চিকেনের জন্য আমি এখানে 4 পিস মুরগির রান নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিব 1 চা চামচ জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণের লবণ। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। আমি এখানে রানের পিস নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো পিস ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে আবার হালকা একটু মেখে নেব। তারপর এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। প্যানে পানি ফুটে উঠলে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণের তেল। তারপর এর মাঝে আমি দিয়ে দিব আধা ঘন্টা ভিজিয়ে রাখা পোলাওর চাল, এখানে 250 গ্রাম রয়েছে। তারপর এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। এই চালটাকে আমি 70% সেদ্ধ করে নিব। চালটা 70% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি স্ট্রেইন করে নিব। দুটো ডিমের মাঝে আমি সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নিব। এরপর অল্প তেলের মাঝে আমি ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। আমার চ্যানেলে এর আগে আমি মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি আপলোড করেছিলাম। সেই ভিডিওর মাঝে আমি ফ্রাইড রাইসের A to Z ডিটেলসলি দেখিয়েছি। আমি ভিডিওটা লিংক করে দিব, আপনারা চাইলে একবার চেক আউট করে নিতে পারেন। স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে, এবার ডিমটাকে আমি তুলে নিব। প্যানের মাঝে দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার, চেষ্টা করবেন বাটার ব্যবহার করতে। তারপর এর মাঝে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ রসুন কুচি। তারপর বাটারের মাঝে রসুনটাকে হালকা একটু ভেজে নেব। তারপর এর মাঝে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গাজর কুচি। আমার কাছে ফ্রাইড রাইস একটু কালারফুল ভালো লাগে, তার জন্য আমি গাজর ব্যবহার করছি। আপনারা চাইলে এটা টোটালি স্কিপ করতে পারেন। গাজর দিয়ে তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কলি কুচি, এটাও টোটালি অপশনাল, আপনারা চাইলে এটাও বাদ দিতে পারেন। তারপর আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। ভেজিটেবলগুলো কিছুটা ভাজে ভাজে হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিব বয়েলড রাইস, দিয়ে দিব স্ক্রাম্বলড এগ, দিয়ে দিব 1 টেবিল চামচ লাইট সয়া সস, দিয়ে দিব 1 চা চামচ চিনি, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করেছি, সয়া সসটা একটু নোনতা হয়, তাই লবণটা একটু বুঝে দিবেন। তারপর এটাকে আমি মিডিয়াম হিটে রেখে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে মিক্স করে নেব। 2 মিনিট মিক্স করার পরে ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে যাবে। অন্য একটি প্যানে পানি ফুটে উঠলে দিয়ে দিব 1 কাপ গাজর এভাবে স্লাইস করে কাটা। গাজর দিয়ে এটাকে আমি ঠিক 1 মিনিট বয়েল করে নিব। তারপর দিয়ে দিব 2 কাপ ফুলকপি, দিয়ে দিব 1.5 কাপ ব্রোকলি। তারপর এগুলোকে আমি ঘড়ি ধরে 1 মিনিট বয়েল করে নিব। আমি এখানে 4 ধরনের সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই ভেজিটেবলটা তৈরি করতে পারবেন। 1 মিনিট পর এর মাঝে আমি পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলি দিয়ে এটাকে আমি আরও 1 মিনিট অপেক্ষা করব। ভেজিটেবলগুলো বয়েল করা হয়ে গিয়েছে, এবার আমি জাস্ট পানি ছেঁকে নেব। প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ স্লাইস করে কাটা। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর মাঝে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা।
পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কোষগুলোকে আলাদা করে নিয়েছি। এখানে রয়েছে 1 কাপ পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি এর মাঝে দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মাঝে আমি বয়েল করে রাখা সবজিগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ চিনি, দিয়ে দিব 1 টেবিল চামচ লাইট সয়া সস, দিয়ে দিব স্বাদমতো লবণ। মিডিয়াম হিটে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভেজিটেবলগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলে এর আগে আমি চাইনিজ ভেজিটেবলের রেসিপি আপলোড করেছিলাম, আমি সেই রেসিপিটার লিংক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একবার চেক আউট করে নিতে পারেন। 3 মিনিট পর এর মাঝে আমি কর্নফ্লাওয়ার মিক্স দিব। 1 চা চামচ কর্নফ্লাওয়ারকে আমি 1 টেবিল পানির মাঝে মিক্স করে নিয়েছি। তারপর এই ভেজিটেবলের মাঝে আমি দিয়ে দিব। চুলার হিটটা আমি বাড়িয়ে দিব আর ফুল হিটে এটাকে আমি ঠিক 2 মিনিট ভেজে নেব। আমার এই ভেজিটেবলটা একটু সটেড হবে, এর মাঝে কোনো ধরনের পানি বা কোনো ধরনের ঝোল থাকবে না, জাস্ট একদম ড্রাই আউট একটা জুসি সটেড ভেজিটেবল, যেটা খেতে অনেক অসাধারণ হবে। এটাকে আমি একটু টস করে নিচ্ছি। 2 মিনিট পর আমার ভেজিটেবল একদম তৈরি হয়ে গিয়েছে। এটা দেখতে একদম ফ্রেশ আর খেতে একদমই ক্রাঞ্চি। এবার চলে যাব পরবর্তী পর্যায়ে। আমি প্রথমে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে একটু মিক্স করে নিব। তারপর একটি প্লেটে আমি প্লেন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মাঝে চিকেন টুকরোগুলোকে আমি জাস্ট হালকা একটু কোট করে নিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে। তারপর এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিব। এইভাবে আমি সবগুলো পিস কোট করে নিব ময়দার মাঝে। আমার চ্যানেলে ইনস্ট্যান্ট ফ্রাইড চিকেনের রেসিপিও আপলোড করা আছে, আমি সেই ভিডিওটার লিংক দিয়ে দিব, আপনারা চাইলে ওটাও একবার চেক আউট করে নিতে পারেন। প্যানে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মাঝে আমি একে একে চিকেন পিসগুলো দিয়ে দিব। চুলার হিট এই পর্যায়ে আমি একদম লোতে নিয়ে যাব। লো হিটে আমি চিকেন পিসগুলোকে এক পাশ 10 মিনিট ভেজে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে। দেখুন 10 মিনিটের মাঝে চিকেনের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এবার একে একে চিকেন পিসগুলোকে আমি উল্টে দিব। উল্টে দিয়ে অপর পাশে আমি ঠিক 10 মিনিট ভেজে নেব। 10 মিনিট পর চুলার হিটটা আমি বাড়িয়ে দিয়েছি। ফুল হিটে এবার চিকেনের টুকরোগুলোকে আমি একটু ক্রিস্পি করে ভেজে নেব। ক্রিস্পি করে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার চলে যাব লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপে। প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এর মাঝে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন দিয়ে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। তারপর এর মাঝে আমি দিয়ে দিব 1/2 চা চামচ আদা বাটা, 1/2 চা চামচ রসুন বাটা। তারপর আবার একটু হালকা ভেজে নেব। এবার এর মাঝে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ লাইট সয়া সস, দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি সস। এই মশলাগুলোকে এবার আমি 1 মিনিটের জন্য ভালো মতো কষিয়ে নিব। 1 মিনিট পরে এবার আমি এর মাঝে দিয়ে দিব 2 টেবিল চামচ মধু। মধু দিয়ে এটাকে আমি কিছুটা নেড়ে চেড়ে নিব। এরপর আমি যে মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই মশলার বাটিটা আমি ধুয়ে সেখানে আমি 2 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি কিছুক্ষণ মিক্স করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। মশলাটা ভালো মতো ফুটে উঠলে দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার এর মাঝে আমি একে একে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। তারপর চুলার হিট বাড়িয়ে এটাকে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিক্স করে নিব। আমার এই হানি গার্লিক চিকেন রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার এটা অনেক পছন্দ হবে, কারণ এই হানি গার্লিকের মাঝে রয়েছে হানি, রয়েছে চিলি সস, সো এটা কিছুটা মিষ্টি আবার কিছুটা ঝাল, এক কথায় বলতে গেলে দুর্দান্ত একটা কম্বিনেশন রয়েছে এর মাঝে। আমার হানি গার্লিক চিকেন তৈরি হয়ে গিয়েছে। এবার আর দেরি কিসে, গরম গরম সার্ভিং এর পালা। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ প্লেটার, যার মাঝে রয়েছে ইয়াম্মি এগ ফ্রাইড রাইস,
জুসি হানি গার্লিক চিকেন আর ক্রাঞ্চি সটেড ভেজিটেবল। আমি চেষ্টা করছি সহজ পদ্ধতিতে এই রেসিপিগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। রেসিপিটি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছেও শেয়ার করতে পারেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, তাহলে আমি যখন যে রেসিপি আপলোড করি আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।